আজকে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে কাগজের নৌকা বানালাম। তো অনেকদিন ধরেই আমার ভাই কাগজ দিয়ে প্লেন বানাচ্ছিল, তাই এবারও বললো নতুন কিছু ট্রাই করবে। আমি বললাম নৌকা বানাতে, তাই দেখো পেপার নিয়ে নৌকো বানাতে বসে পড়েছে। যদিও ও নৌকো বানানোটা কিছুদিন আগেই শিখেছে। চলো দেখি নৌকাটা বানাতে পারে কিনা। আর তোমরা কারা কারা এরকম কাগজের নৌকো বানাতে পারো অবশ্যই কমেন্টে জানাও। আর এই ভাইটার জন্য একটা লাইক করে দিও। আর তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর যার কমেন্ট প্রথম হবে তার নামটা পরের ভিডিওতে নেওয়া হবে। ফাইনালি নৌকাটা বানানো হয়ে গেছে। দেখো কিছুটা এরকম দেখতে লাগছে নৌকাটা। চলো দেখা যাক নৌকাটা জলে ভাসে কিনা। চলো দেখা যাক। আরে যা, এই পেপারটা ভারী থেকে নৌকাটা পুরো ডুবে গেছে। নেক্সট তোমরা কোন টপিকে ভিডিও চাও কমেন্টে জানাও।